মধুপুর থেকে শুরু করলাম আজকে আমাদের ডেস্টিনেশন গোপালপুরের হেমনগর জমিদার বাড়ি। চলেন আমরা গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলতে থাকি এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে থাকি। রাস্তাটি ছোট হলেও কি হবে, রাস্তা মসৃণ এবং কোথাও কোনো ভাঙাচোরা নেই। বাইক চালিয়ে খুবই মজা লাগছে, কিন্তু অটোরিকশার চাপ বেশি এখানে। আর একটি বড় গাড়ি ঢুকলে পরে ওভারটেকিং করা খুব কষ্ট হয়ে যায়। আপনারা চলতে থাকুন আমার সাথে আর দেখতে থাকুন। আমরা গোপালপুরের কাছাকাছি চলে আসছি।
রাস্তাগুলো খুবই চাপা, আর এই রাস্তায় অনেকগুলো ব্যাটারি চালিত ভ্যান, অটোরিকশা এগুলো চলাচল করে। একটা বড় বাসের ঢুকলে পরে ওভারটেকিং করার মতো কোথাও জায়গা থাকে না। আর অতিরিক্ত এখানে হলো রিক্সা, ভ্যান, ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা এগুলো চলে বেশি। এদের কারণে দুর্ঘটনাও হয় বেশি। দেখতেই পাচ্ছেন অতিরিক্ত ভ্যান, অটোরিকশা। এমনিতেই রাস্তা চাপা। এটা হলো গোপালপুর উপজেলা সদর। জমিদার বাড়ির রাস্তা কি এটা? হ্যাঁ, মসজিদের রাস্তা এটা। ওই জমিদার হেমনগর। হ্যাঁ হ্যাঁ, এটাই এটা না? ভিতরে কোনে না, একটা গাড়ি ঢুকে গেল। ড্রাইভার তো আছে। হেমনগর হাসপাতাল। পুরা না? এমন জায়গায় ভ্যানগুলো থামা। এই রাস্তায়
আসছে। এখানে একটু সাইনবোর্ড লেখা আছে, বাঁ দিকে চলে গেছে হেমনগর আর ডান দিকে চলে গেছে 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ। এখন আমরা হেমনগরের দিকে যাচ্ছি। আসছি, সামনে জমিদার বাড়ি। আর কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। এখন সেই জমিদার বাড়ি সেখানে কলেজ স্থাপিত হয়েছে। মাঝখানে রেখে দুপাশে কলেজের বিল্ডিংগুলো স্থাপিত হয়েছে। এই হলো গেট। পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন এখানে কলেজ প্রতিষ্ঠিত হয়েছে।